টানা কয়েকদিনের বৃষ্টিতে ময়মনসিংহ মহানগরীর বেশ কয়েকটি এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এই মুহূর্তে পলাশপুরে আছেন সহকর্মী জগদুল পাশারুশো। সরাসরি যাচ্ছি তার কাছে। বর্ষণ হয়েছে ময়মনসিংহ নগরীতে সেই বর্ষণের যে একটা পানির বদ্ধতা তৈরি হয়েছে সেই জলাবদ্ধতার আমরা এই পরিস্থিতি দেখতে ময়মনসিংহ নগরের যে 19 নং ওয়ার্ডের বেশ কয়েকটি এলাকা রয়েছে, বিশেষ করে পলাশপুর, আলিয়া মাদ্রাসা, ওইদিক দিয়ে ভাটিকাশোর এবং ওই যে পলিটেকনিক ইনস্টিটিউটের পেছনে এই কয়েকটি এলাকা কিন্তু আমরা ঘুরে দেখেছি যে এখানে কিন্তু ব্যাপক জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং এই জলাবদ্ধতার ফলে স্থানীয় মানুষজন অনেক ভোগান্তিতে রয়েছে। বিশেষ করে তারা খুব জরুরি প্রয়োজন ছাড়া এখন বাসা থেকে বের হচ্ছেন না এবং এই যে তাদের এই পানি নোংরা এবং দুর্গন্ধযুক্ত পানিতে চলাফেরা করতে গিয়ে তাদের কিন্তু খোসপাচড়া সহ চুলকানি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এবং এখানে আরেকটি সমস্যা আমরা জানতে পেরেছি যে এই অত্র এলাকায় এই সমস্যাটি কিন্তু প্রতি বছরই তৈরি হয়, যার জন্য দেখা গেছে যে এই সমস্যায় ভুক্তভোগী হয়ে অনেক ভাড়াটিয়া তারা এই এলাকার বাসা ভাড়া ছেড়ে তারা অন্যত্র চলে গেছেন এবং এতে করে যে ভবন মালিক যারা বাড়ি মালিক যারা রয়েছেন তারা কিন্তু এই ঋণের টাকায় যে বাড়ি করেছেন সেই ঋণের কিস্তি পরিশোধ নিয়ে তারা এখন চিন্তিত। আর এছাড়া আমি আরেকটা বিষয় বলি যে গতকালকে আমরা যখন এখানে এসেছিলাম এর প্রায় 4 ঘন্টা পরে আমাদের ময়মনসিংহ সিটি মেয়র ইকরামুল হক টিটু উনি এখানে এসে সরেজমিনে পরিদর্শন করে গেছেন এবং ওনাদের যে দাপ্তরিক যা কর্মকর্তা রয়েছেন এবং এখানকার স্থানীয় কাউন্সিলর রয়েছেন তাদেরকে বেশ কয়েকটি নির্দেশনাও তিনি দিয়ে গেছেন এবং এরপর ফলশ্রুতিতে এখানকার পার্শ্ববর্তী একটা এলাকায় একটি রাস্তা কেটে পানি নিষ্কাশনের একটি নালা তৈরি করা হয়েছে এবং এতে করে গতকালকের তুলনায় আজকে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও কিন্তু এখনো কিন্তু পানি রয়েছে অনেকটা বেশি। এবং আরেকটি বিষয় আমি বলি যে এখানে গতকালকে সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, যার জন্য বৃষ্টি না হওয়া সত্ত্বেও কিন্তু এই পানিটি এখনো এখানে জমাট বেঁধে রয়েছে। অথচ আজকেও কিন্তু আকাশে একটু পর পর মেঘের সাথে সূর্যের আমরা লুকোচুরি দেখতে পাচ্ছি। যদি আবার যদি বৃষ্টিপাত শুরু হয় তবে কিন্তু এই ভোগান্তির মাত্রা আরো বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এখানে স্থানীয় বাসিন্দারা। এবং বেশ কয়েকটি বাড়িতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই বাড়ির ঘরের ভিতরে পানি ঢুকেছে এবং তারা রান্না বান্না, হাট বাজার থেকে শুরু করে এখানকার শিক্ষার্থী যারা রয়েছেন তারা স্কুল কলেজ যদি এখনো পুরোপুরি খুলেনি কিন্তু তাদের যে একাডেমি, কোচিং বা অন্যান্য প্রাইভেট কার্যক্রম রয়েছে সেগুলো তো যাওয়ার সাথে তারা বাধাগ্রস্ত হচ্ছেন এবং এখানকার কর্মজীবী মানুষ তারা ঠিক মতো অফিসে যেতে পারছেন না। এরপরে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান বা যারা এখানে স্থানীয় ব্যবসায়ী রয়েছেন দোকানপাট কিন্তু এখানে আমরা সব বন্ধ দেখতে পাচ্ছি যে এখানে তাদের বেচাকেনা একদমই নেই। এছাড়া হচ্ছে যে এই যে পানিতে যারা এইখানে কিন্তু প্রচুর দুর্গন্ধ ছড়াচ্ছে এবং এই যে কয়েকদিন আগে যেহেতু কোরবানি হয়েছে সেই কোরবানির বর্জ্য এখানে মিশে সেই পানির সাথে এখানে একটা দুর্গন্ধ তৈরি হচ্ছে এবং পানিতে আমরা দেখতে পাচ্ছি যে একটা তৈলাক্ত পদার্থ চলে যাচ্ছে। এবং এই যে আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানে মানুষজন অল্প অল্প তাদের খুব জরুরি প্রয়োজনে তারা এখন রাস্তায় নেমে আসছে, কিন্তু এই ভোগান্তি থেকে তারা সহসায় মুক্তি পাচ্ছে না। তবে সিটি কর্পোরেশনের সাথে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে 1575 কোটি টাকা যে সিটি কর্পোরেশনের জন্য বাজেট হলো তাদের 345 কিলোমিটার ড্রেন নির্মাণের কাজ চলমান রয়েছে এবং এই কাজ আগামী বছরের মধ্যে শেষ হলে এই এলাকার উন্নতি মিলবে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশন মেয়র। তো আমার কাছে এই ছিল ময়মনসিংহ থেকে জলাবদ্ধতা পরিস্থিতির সর্বশেষ। টানা বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতার খবর জানতে আমরা সরাসরি ছিলাম ময়মনসিংহে।